এখন ভিতরে স্ক্রু আছে, স্ক্রুগুলি খুলবো। এখন এটা হলো আমরা জামনাট ব্রেক লুজ দিয়া থিয়েটারে টাইট দেব। এখানে লুজ দিলাম, দিয়া ভিতরের যে ইয়াটা এটা টাইট দেব। এই টাইট দিলে এটা আর ঘুরবে না রোটারটা। তখন আমরা ওই ইয়াটা খোলার জন্য চেষ্টা করি। এখন আমরা এটা চেষ্টা করব খোলার জন্য। জাম দিছি, এই এখন আর ঘুরবে না। দেখি আমরা ঠিকভাবে চেষ্টা করতে পারি। চেষ্টা করতেছি।